সার্টিফাইড রত্ন, তবেই গ্রহ হবে শান্ত। অভিজ্ঞ জ্যোতিষ পরামর্শে জীবনে ফিরবে আনন্দ। 150 বছরের অভিজ্ঞতা সম্পন্ন রত্ন ব্যবসায়ী চন্দ্র অ্যান্ড সন্স, বউবাজার কলকাতা, মেচেদা পূর্ব মেদিনীপুর, সিয়ার পার্ক, নিউ দিল্লি। গান অনুষ্ঠানটি নিবেদন করছে আবরণ এক্সক্লুসিভ সহযোগী নিবেদক চন্দ্র অ্যান্ড সন্স জুয়েলার্স, ডক্টর প্লাস। ফিরে এলাম বিরতির পর। স্নেহাশিস দা রয়েছেন, স্নেহাশিস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে তার গানের ডালি নিয়ে। এবং সেই ডালিতে যা ফুল রয়েছে না, এই প্রত্যেকটা ফুলই হয় না যে হঠাৎ করে মানে অনেকদিন পর শোনা কিংবা একদম না জানা না শোনা কোনো গান, সেরকম গানের ফুল আজকে রয়েছে। তো স্নেহাশিস দা, সেরকম একটা গান শুনবো এখন আমরা। আমার আগের গানটা ধনঞ্জয় ভট্টাচার্যের ছিল, এটা ওনার ভাইয়ের পান্নালাল ভট্টাচার্যের গাওয়া একটিমাত্র প্রেমের গান সম্ভবত ওনার আছে। পান্নালাল ভট্টাচার্য মানে আমাদের কাছে হচ্ছে একেবারে মায়ের গান। কথা শ্যামল ঘোষ এবং সুর অভিজিৎ ব্যানার্জি যা পেয়েছেন। ও আমার কাজল পাখি, রৌদ্র দিনের ছায়া, আমায় কেন ডাকলে তোমার কাজ ভরানোর কাজে। ও আমার কাজল পাখি, রৌদ্র দিনের ছায়া, আমায় কেন ডাকলে তোমার কাজ ভরানোর কাজে। হঠাৎ হাওয়ায় চমকে ওঠে কৃষ্ণ কলির বন, তাই না দেখে হৃদয়ে আমার হয়েছে উন্মন। হঠাৎ হাওয়ায় চমকে ওঠে কৃষ্ণ কলির বন, তাই না দেখে হৃদয়ে আমার ধুলোয় ঢাকা পথের মাঝে চরণ ধুলাজে। ও আমার কাজল পাখি, রৌদ্র দিনের ছায়া, আমায় কেন ডাকলে তোমার কাজ ভরানোর কাজে। আকাশ ভরে বুধুল খান সিঁদুর গুঁড়ো ঢালে, মনের হরিণ পড়বে ধরা স্বপ্ন মায়া জালে। আকাশ ভরে বুধুল খান সিঁদুর গুঁড়ো ঢালে, মনের হরিণ পড়বে ধরা স্বপ্ন মায়া জানে। সব কিছু জবাক লাগে তাই তো থাকিছে, সকল কথা হারায় আমার গানের খেয়াবে। উদাসী মন ঘরে আমার রইতে দিলে না যে। ও আমার কাজল পাখি, রৌদ্র দিনের ছায়া, আমায় কেন ডাকলে তোমার কাজ ভুলানোর কাজে। ও আমার কাজল পাখি, রৌদ্র দিনের ছায়া, আমায় কেন ডাকলে তোমার কাজ ভুলানোর। সম্ভবত এই গানটা এই প্রথম আমাদের
এই মঞ্চে হলো, সম্ভবত না এটা সত্যি তাই, কারণ আমি যতদিন ধরে যত বছর ধরে হারানো দিনের গান গাইছি পান্নালাল ভট্টাচার্যের কোনো আধুনিক প্রেমের গান আমি শুনিনি, আমি শুনলাম এই প্রথম। এই গানটা সম্পর্কে এবার আমাকে জানতে হবে, কেননা সত্যি সত্যি গানটা খুব একটা শক্ত, মানে খুব ডিফিকাল্ট কম্পোজিশন থাকে, কারণ দুখানা অক্টেভ নিয়ে গানটা, মানে ওখানে পঞ্চম নিচে ধৈবত এরকম নিয়ে গানটা আর কি তৈরি হয়েছিল। এবং এই একটা গানই উনি গিয়েছিলেন সম্ভবত, এই ধরনের গান সম্ভবত একটাই ওনার আছে, কারণ আমি শুনিনি এতদিন ধরে এই অনুষ্ঠান সঞ্চালনা করছি। ধন্যবাদ শ্রীনাশিস দাকে, কারণ এরকম অনেক এরকম অশ্রুত গানের ডালি রয়েছে। চলে যাই গানে, এরপরে আমি মান্নাদের গানে আসি। মান্নাদেরতে আসার আগে আমাদের সঙ্গে কোনো বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন? সুপ্রভাত। সুপ্রভাত নমস্কার। নমস্কার সুপ্রভাত তনুশ্রী। হ্যাঁ আমি রমাশ্রীদি বলছি, তুমি হয়তো ভুলে গেছো, অনেকদিন আগে ফোন করতাম রাজস্থান থেকে। রাজস্থান থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। আমি তোমার সাথে দেখাও করেছিলাম ওই রবীন্দ্র জয়ন্তীতে, রবীন্দ্র ইকো পার্কে। ইকো পার্কে? হ্যাঁ ইকো পার্কে। হ্যাঁ ভোরের দিকে আপনি এসেছিলেন সম্ভবত। হ্যাঁ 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 মনে পড়েছে। আসলে না এখন কি জানি কলকাতা এসে না তোমাদের ফোনই পাই না গো, কি জানি তো, যাই হোক কিছু হয় না, আজকে পেয়েছি, খুব ভালো লাগছে, রোজই ভালো লাগে তোমাদের অনুষ্ঠান, আর ভীষণ ভালো তোমার সঞ্চালনা, বলার কিছু নেই, বলার অপেক্ষা রাখে না। আমি একটু স্নেহাশিসদাকে একটা গানের অনুরোধ করব। হ্যাঁ বলুন। হ্যাঁ নমস্কার স্নেহাশিসদা, সুপ্রভাত সমস্ত যন্ত্রশিল্পীদের, সুপ্রভাত নমস্কার। আমি ওই শ্যামল মিত্রের একটা গান বলছি, গৌরীপ্রসন্ন মজুমদার লেখা। তুমি যদি হতে সরসীর বুকে, একটা অভিমানে ভরা কেতকি, পরের লাইনটা, আর এই লাইনটা হচ্ছে কুমুদি আছে, কুমুদির আগে একটা কিছু আছে, আমি সেটা একটু ভুলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এবারে না গানটা কি হবে আমি আপনাকে বলি, এই যে আপনি কথাটা বললেন, প্রোগ্রামটা তো পুরো ইউটিউবে থাকবে, এখন আলাদা করে আমাদের লেখার কোনো প্রয়োজন হয় না, যখন মনে হবে স্নেহাশিসদা এই অনুষ্ঠানটা শুনবেন ইউটিউবে, আপনার কথা থেকে গানটা পেয়ে যাবেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব পরের বার যদি আসি। ধন্যবাদ রমাশ্রীদি। রমাশ্রীদির সাথে আমার মনে পড়েছে, আপনি ভোরের দিকে এসেছিলেন ইকো পার্কের আমাদের প্রথম রবীন্দ্র জয়ন্তীতে, খুব প্রাঙ্গণে মোর যে অনুষ্ঠানটা আমরা করেছিলাম, খুব ভালো থাকুন, এভাবেই আমাদের সঙ্গে থাকুন। চলে যাই দাদা, এবারে মান্না দে। মান্না দে দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না, ভাষা ছিল, কথা ছিল, কাছে ডাকলে না বলে মন কথা বলল না, দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না, ভাষা ছিল, কথা ছিল, কাছে ডাকলে না বলে মন কথা বলল না, গীত ছিল, শিখা ছিল। ঝর্ণা কেমন হয় নদী, ঝর্ণা কেমন হয় নদী, সাগর না ডাকে কবু যদি, তাই যেতে যেতে আমলসে বয়ে চলল না, কাছে ডাকলে না বলে মন কথা বলল না, ছিল, শিখা ছিল,
মন আমার শুধু শুধু কাছে এলো, পারলো না দিতে কিছু উপহার, বুক ভরা আশা নিয়ে মন আমার শুধু শুধু কাছে এলো, পারলো না দিতে কিছু উপহার। যে মালা ফুল গেছে ঝরে, যে মালা ফুল গেছে ঝরে, রেখেছি সে ফুল বুকে করে, তাই এই ফুল রয়ে গেল, কেউ ধরলো না, কাছে ডাকলে না বলে মন কথা বলল না, দিতেছিল শিখা ছিল শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না, ভাষা ছিল কথা ছিল কাছে ডাকলে না বলে মন কথা বলল না, দিতেছিল শিখা ছিল শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না, ভাষা ছিল কথা ছিল কাছে ডাকলে না বলে মন কথা বলল না, দিতে ছিল শিখা ছিল। আমাদের অনুষ্ঠানটাই কিন্তু আমরা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, তাই তো? প্রথম ভাগটা থাকবে হচ্ছে স্বর্ণযুগের এই আধুনিক বাংলা গান, যেটাকে আমরা হারাতে চাই না, ফেলে এসেছি বলে খানিকটা আফসোস করি। আর আর একটা পর্যায়ে থাকবে চিরকালীন প্রেমের গান, যেটাতে আমাদের মনে হয় একটু অন্য ধরনের ভালোবাসাকে পাওয়া, সেটা হচ্ছে গজল। তো আরেকটু পরে হয়তো আমরা গজলের দিকেই যাব, কিন্তু এখন আমরা একটু আধুনিক বাংলা গানের দিকেই থাকবো, চলে যাই। আমার পরে গান সলিল চৌধুরী কম্পোজিশন, হেমন্ত মুখার্জি গাওয়া, খুব শক্ত একটা গান। আমি আমি যারা আজকে দেখছেন অনেকেই দেখছেন, তো আমি গানটা চেষ্টা করছি গাইতে, নিশ্চয়ই আশা করি আমি পৌঁছতে পারবো এক্সপেক্টেশন। দিন আকাশ পাতা জুড়ে রিমঝিম বর্ষা, কি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো, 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 সেই রিম শোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বর্ষা, কি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো, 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 সেই আরো একদিন তামসী তমসিনী রাত্রিবন পথে সব যা, আমি একলা চলেছি নিরুদ্দেশ যাত্রী, রাত জাগা এক পাখি শুনি জীবন গীত গা, মনে হল মোর দুঃখ রাতে যেমন করে ভোলাতে, মন হারালো হারালো মন হারালো, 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 কোনো একদিন আকাশ পাতাল জুড়ে রিমঝিম বর্ষা, কি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো, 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 সেই আরো একদিন আমার খাঁচার পাখি চন্দনা গীতহীনা আনমনা
ভাবে বসে তা জানি সন্ধ্যাবেলায় হঠাৎ ঘরে ফিরে দেখি ঘুরে গেছে চলে গেছে আমার খাতার পাশে চন্দ্র মনে হলো পিছে ফেলে দেবে যেদিন তুমি চলে গেলে মন হারালো হারালো মন হারালো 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 সেই দিন শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বর্ষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো চাঁদের মুখের পাশে জড়ানো মন হারালো হারালো মন হারালো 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 সেই দিন বাহ এটা একটা চেষ্টা এটা তো বলে নেওয়াই হচ্ছিল যে এটা আমাদের আমাদের একটা চেষ্টা আপনারা রয়েছেন আমাদের সঙ্গে ফোন করুন আপনাদের ফোন কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহ দেয় আর আমরা চেষ্টা করেছি আজকে একেবারে চারের দশক থেকে আটের দশক সম্পূর্ণ দশকগুলোকে ছুঁয়ে যাওয়ার তো আমি জানি না স্নেহাশিসদা এরপরে কার গান শোনাচ্ছেন কার গান তালাত মাহমুদ কি এবার হবে হ্যাঁ হতে পারে নিশ্চয়ই তাহলে একটু তো তালাত মাহমুদে যাই হ্যাঁ অনুরোধ ছিল তালাত মাহমুদের টেলিফোনে একজন বন্ধু আছেন তার সাথে কথা বলে নিয়ে আমরা গানে যাব নমস্কার কে রয়েছেন হ্যাঁ হ্যালো নমস্কার গুড মর্নিং গুড মর্নিং কে বলছেন আমি শঙ্কর বাগ বলছি হুগলি থেকে হুগলি থেকে শঙ্কর বলুন হ্যাঁ ভালো আছেন তো ভাই খুব ভালো আছি ভাই বলুন হ্যাঁ আমি দাদার সাথে কথা বলি হ্যাঁ বলুন হ্যাঁ ভালো আছেন দাদা ভাই হ্যাঁ আপনি ভালো আছেন হ্যাঁ আমি খুব ভালো আছি তোমার গানের ভয়েসটা কিন্তু আমার খুব সুন্দর লাগে সকাল থেকে অনুষ্ঠানটা আমি দেখছি আর মানে তোমার এই কিছুক্ষণে যে একটা লাস্ট গান গাইলে এই গানটা আমার খুব পছন্দের গান বাড়ির সবাই গান সকাল থেকে শুনে দিই এত সুন্দর গানটা গাইছেন খুব ভালো লাগে সকাল থেকে ধন্যবাদ তোমার গানে যাই কথা প্রণব রায় সুর কমল দাশগুপ্ত তালাত মাহমুদের গান ঘুমের ছা চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি এ মধুরাত নাহি বাকি মুখো পানে মোর রয়েছে জাগি মোদির তব আঁখি মোদির তব আঁখি ঘুমের ছায়া চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি এ মধুরাত নাহি বাকি যে আঁখি প্রেমের ভাষা যে আঁখিতে লাজ ছিল গো সে তা প্রেমের ভাষা প্রিয়া যে চাহে এ মধুরাতে পরাতে তোমায় মিলন রাখি ঘুমের ছায়া চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি এ মধুরাত নাহি বাকি বেশ লাগে অধর নীরব শুধু নয়ন জাগে আধুজ ছোনায় বেশ লাগে অধর নীরব শুধু নয়ন জাগে ইয়ো কাহে আমি তোমারি হৃদয়
আশায় সাথী রে ডাকি, রিয়া যে চাহে এ মধুরাতে করাতে তোমায় মিলন রাখি। হয়তো নিশি সারা জীবনে আসিবে না ফিরে কোনো ক্ষণে, হয়তো নিশি সারা জীবনে আসিবে না ফিরে কোনো ক্ষণে, ক্ষণিক মিলনে মিলেছি দুজনে রাত জাগা দুটি পাখি, প্রিয়া যে চাহে এ মধুরাতে পরাতে তোমায় মিলন রাখি, ঘুমের ছায়া চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি, এ মধুরাত নাহি বাকি, মুখো পানে মোর রয়েছে জাগি মোদির তব আঁখি, মোদির তব আঁখি, ঘুমের ছায়া চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি, এ মধুরাত নাহি বাকি। স্বাধীনতার আগের রেকর্ডটা 1945, এবং কমল দাশগুপ্ত এই গানটি তার স্ত্রী ফিরোজা বেগমকে দিয়েও গাইয়েছিলেন, তার কণ্ঠেও আছে এই গানটা। আর তালাত মাহমুদ সম্পর্কে বলি, তালাত মাহমুদ 1924 সালে লখনৌতে জন্মেছিলেন, কনজারভেটিভ মুসলিম ফ্যামিলিতে তার জন্ম, বাড়ির মানে বাড়ির আপত্তি সত্ত্বেও তিনি কিন্তু এই গান বাজনার জগতে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, এবং লখনৌ থেকে মুম্বাই, এবং সেখানে অল ইন্ডিয়া রেডিওতে তার গজল, তাকে গজলের সম্রাট এই আখ্যাও তিনি পেয়েছিলেন। অথচ যখন তাকে বাংলায় গান রেকর্ড করতে হলো, ধর্ম কত বড় একটা অন্তরায় হয়ে দাঁড়ায়, তাকে তার নাম পরিবর্তন করে তপন কুমার নামে রেকর্ড করতে হয়েছিল প্রথম দিকে। পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা অনেক মানে স্বাবলম্বী হয়েছি বলতে পারি ধর্মের জায়গা থেকে, তার পরবর্তী পর্যায়ে তার নিজস্ব নামেই কিন্তু রেকর্ডটি বেরোতো। তো চলে যাই পরের গানে, হেমন্ত মুখোপাধ্যায়ে চলে আসছি আমরা, গৌরী প্রসন্ন মজুমদারের কথা। হলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো, হলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার কাছে প্রভু আসো না তো, হলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো, শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো,
চাঁদের আলোয় রাত যে ভরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে, চাঁদের আলোয় রাত যে ভরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে, যেমন করে কাছে তার নেই গোডাকি, যেমন করে নিরে একটি পাখি সাথে কাছে তার নেই গোডাকি, যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো তুমি আমায় কভু ভালোবাসো না তো, কথা শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার কাছে কবু হাসো না তো। আমাদের বাংলা গানের অনেকগুলো ধারা আছে, তো আমি লোকগান বা এই যেগুলো শ্যামাসঙ্গীত আগমনী এই গানগুলো বাদ দিলে মূল কাঠাময় দুটো ধারা, একটা হচ্ছে একদিকের ধারায় রয়েছে হচ্ছে পঞ্চকবির গান, সেখানে রবীন্দ্রনাথ, নজরুল, ডিএল রায়, রজনীকান্ত এরা রয়েছেন, অতুলপ্রসাদ সকলে রয়েছেন, আর একদিকে রয়েছেন হচ্ছে আধুনিক বাংলা গানের সুরকার গীতিকারেরা। কিন্তু আমার কেন জানি না মনে হয় যখন আধুনিক বাংলা গান শুনতে বসি বা অনুষ্ঠান করতে বসি, আধুনিক বাংলা গানের শুনতে গেলে সলিল চৌধুরীকে যেমন শুনতে হবে পাশাপাশি জটিলেশ্বর মুখোপাধ্যায়কে শুনতে হবে, তাকে না শুনলে অনুষ্ঠান কিন্তু শেষ নয়। কারণ রবীন্দ্রনাথ এবং সলিল চৌধুরী সম্পর্কে তিনি